মৃগা দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও মৃগা, এক্ষুনি তোমাকে শিকার করে নেব। দাঁড়াও। ওই তো, ওই যে মৃগা ছুটে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও মৃগা, আমি আমি তোমাকে এক্ষুনি শিকার করব। হ্যাঁ, আমি যখন একই মৃগা, তুমি পালিয়ে গেলে না, আমি তোমাকে হারাতে পারবো না। আমি যখন ওই মৃগা শিকারের জন্য ছুটে এসেছি, আমি আমি তোমাকে শিকার করবই। ওই তো আরেকটু বেগে দেখা যাচ্ছে, ওই যে সরোবরের দিকে এগিয়ে যাচ্ছে। সরোবরে যেন কত সুন্দর ভাবে ওই তো ওই সরোবরে বক বক করে জল পান করছে। না না, তবে মৃগার শিকার না করে আজ ওই সরোবরের দিকে এগিয়ে যাব। যাই যাই দেখি। আমি চাই আমার বাবার জন্য, আমি জল আনার জন্য ওই সরোবরের দিকে এগিয়ে যাই। আমার বাবার বুঝি জল পিপাসে কষ্ট পাচ্ছে। আমি এখনই ওই সরোবরে ওই এক ঘটি জল নিয়ে যাই। ওই তো ওই একটি মৃগা বক বক করে জল পান করছে। না না, আমি পাশে যাব না। পাশে গেলে আমার পায়ের শব্দতে হয়তো এই মৃগাটি পালিয়ে যেতে পারে। আমি আমি এক্ষণে এই শব্দবেদী বান ছুড়ব। এই শব্দবেদী বানের দ্বারা কে কোথায় আছো, আমায় বাঁচাও। হে ভগবান, আমি আমি তো মৃগাটিকে আমি শব্দবিধি বান মেরেছি, কিন্তু অবধ শিশুর কণ্ঠস্বর। যাই দেখি কে এমন করে চিৎকার করে আমার বাঁচাও। একে আমি তো একটি বাচ্চাকে নিধন করেছি। কে কথা বলছে? আমি রাজা দশরথ। মহারাজ, আমার বাঁচান। হে ভগবান, আমি ছোট্ট বালককে হত্যা করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও প্রভু, আমাকে তুমি ক্ষমা করে দাও। মহারাজ, আমাকে আমার বাবার কাছে নিয়ে চলুন। আমার বাবা যেন জল পিপাসায় কষ্ট পাচ্ছে। বালক, তোমার নাম কি? আমার নাম সিন্ধু। সিন্ধু, তাহলে তোমার বাবার নাম? আমার বাবার নাম সিন্ধু মুনি। হে ভগবান, আমি মুনি পুত্রকে নিধন করেছি ঠাকুর। এই মুনি যদি একটিবার জানতে পারে, আমাকে কখনো ক্ষমা করবে না। আমি কি অন্যায় করেছি ঠাকুর? আমাকে আমাকে যে অভিশাপে দিয়ে ধ্বংস করবে, আমায় ধ্বংস করবে, ধ্বংস। মহারাজ, আমায় নিয়ে চলো না, আমার মা বাবা কষ্ট পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে বাবা, আমি তোমার মা বাবার কাছে নিয়ে যাব। চল, আমি তোকে নিয়ে যাব।
আমি কি অন্যায় করেছি ভগবান? আমার শব্দবেদী বাণের দ্বারা ওই মুনিপুত্রকে আমি হত্যা করেছি। আজ আমার যে অন্যায় হয়েছে, এই অপরাধীর তুমি ক্ষমা করে দাও গোবিন্দ, ক্ষমা করে দাও। বেশ, এই অবধ শিশুটিকে যখন আমি হত্যা করেছি, আমি চাই তার মা বাবাকে আমি গোপনে গোপনে ভাবে দিয়ে আসি। যদি একটিবার জানতে পারে যে আমি তার সন্তানকে হত্যা করেছি, আমাকে যে মুনি, ওই অন্ধমণি আমাকে অভিশাপ দিয়ে জর্জরিত করবে, আমাকে ধ্বংস করবে, ধ্বংস ধ্বংস। আমি আর বিলম্ব না করে ওটা বাবা, আজ তোর মা বাবার কাছে নিয়ে যাব আমি। তুই কোথায় গেলি বাবা? আমার যে জল বিপাশায় বক্ষ ফেটে যাচ্ছে বাবা। বাবা সিন্দুরে, তুই কত দূরে জল আনার জন্য ছুটে গেলি বাবা? হরে কৃষ্ণ, তুই শীঘ্রই আয় বাবা, তোর বাবার যে জল বিপাশায় বক্ষ ফেটে যাচ্ছে রে। বাবা সিন্ধু, বাবা কৃষ্ণ। আমি জল পিপাসায় আর বাঁচতে পারছি না, আমার বুকখানা চলে গেল, শুকে কাঠ হয়ে গেল। বাবা সিন্দুরে, আমার জল দাও, জল দাও। আমি পথের পথিক হয়ে তত্ত্ব বালুর পথে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি। ওরে বাবা সিন্ধু, আয় বাবা, তুই জল দা বাবা, আমার জল বিপদায় বক্ষ ফেটে যাচ্ছে।
জীবনে সুবানি খুঁজিনি নীলাকাশে চাঁদ আমি চাইনি হরে রাম হরে রাম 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 হরে হরে জীবনে সুবানি খুঁজিনি নীলাকাশে চাঁদ আমি চাইনি তোমার আশায় পথে চলেছি পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল পিপাসায় জল শুধু চেয়েছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে আমি তাই তো রাজা দশরথ হরে কৃষ্ণ অহল্যায় তার প্রমাণ পেয়েছি হরে কৃষ্ণ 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 হরে হরে আমি ডাকি তোমারে অগদয়াময় আমি ডাকি তোমারে অগদয়াময় আমি তো পাষাণ হয়ে রয়েছি পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল পিপাসায় জল শুধু চেয়েছি আরে বাবা সিদ্ধ এসেছিস বাবা, দাও বাবা জল দাও দাও। হায় ভগবান, মনি গড়েছে জল পিপাসায় কষ্ট পাচ্ছি, আমি এখন কি করি? আবার তো শব্দ পেয়েছে, আবার পায়ের শব্দ পেয়েছে, আমি এখন কি করি? বাবা সিদ্ধ, তুই কথা বলছিস না কেন রে? আমায় জল দাও বাবা সিদ্ধ রে, তুই জল দাও বাবা। কেন আজ অত বিলম্ব করছিস? তোর বাবা যে জল পিপাসায় মরে যাচ্ছে রে। আয় ভগবান, মনে করেছে জল পিপাসায় আর যদি মরে যায়, আমি যে ব্রহ্ম হত্যা মহাপাপে লিপ্ত হয়ে যাব। আমায় ক্ষমা করে দাও গোবিন্দ, আমায় ক্ষমা করে। হরে রাম বাবা সিন্ধু, তুই এসেছিস বাবা, কিন্তু কথা বলছিস না কেন রে? আমি এবার ধ্যান যোগে দেখবো, দেখি তুই কি করছিস। তাই তো মনে ধ্যানে দেখছেন, তার সন্তান যখন
এহ জগৎ ছেড়ে চলে গেছেন, তখন চিৎকার করে বলছেন, একে হরে কৃষ্ণ স্বামী গো, তোমার কি হলো? তুমি চিৎকার করছো কেন? ব্রাহ্মণী, ব্রাহ্মণী, আমার আমার সব শেষ, সব শেষ, সব শেষ। কৃষ্ণ কৃষ্ণ হরে স্বামী গো, হরে কি হয়েছে বলো না? ব্রাহ্মণী, আমি বলতে পারছি না, আমি বললে তুই সহ্য করতে পারবি না, পারবি না, তুই যে তার মা। কি বলছো তুমি? বলো না, আমার সুন্দর কিছু হয়েছে নাকি? রাম রাম ব্রাহ্মণী, তোর সন্তান, তোর সন্তান আমাদের পাশে, তার যে সে যেন আর কথা বলবে না, এই জগৎ ছেড়ে চিরদিনের মতো ঘুমিয়ে পড়েছে না। হায় ভগবান, এ কি করলে গোবিন্দ আমার? ওরে বাবা সিন্ধু রে, তুই একটিবার আমার মা মা বলে ডাক বাবা। হরে তুই একটিবার আমার মা মা বলে ডাক। কৃষ্ণ হরে হরে বাবা সিন্ধু রে, হরে রাম হরে রাম রাম হরে হরে ব্রাহ্মণী, তোমার সন্তানকে রাজা দশরথ নিধন করেছে। রাজা দশরথ মনে মনে বল, আমাকে ক্ষমা করে দিবেন না? আমি ক্ষমা করতে পারবো না। মনিবার, আমি না জেনে না শুনে আপনার শিষ্যকে আমি হত্যা করেছি, আমাকে তার জন্য ক্ষমা করে দিন মনিবার। না না রাজা দশরথ, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে ওরে রাজা দশরথ, তুই জানিস না মূর্খ, আমার এই পুত্র ছাড়া কেউ নেই। আমরা যে অন্ধ, অন্ধ কি আমার সন্তান আমাদের ছেড়ে যখন চলে গেছে, আমরা কোথায় যাব? আমরা যে চোখ দিয়ে দেখতে পাই না,
আমার সন্তানে আমাদের নিয়ে যায়, এখন আমাদের দুর্ভিক্ষ লাগছে না। কৃষ্ণ আমরা বুঝি সন্তানের সুখে মরে যাব। ওরে রাজা দশরথ, আজ আমি তোমাকে অভিশাপ করছি। মনেবার আমাকে অভিশাপ দিবেন না, আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন না রাজা দশরথ। আমি যদি পুত্র শোকে মরে যাই, আমিও তোমাকে অভিশাপ দিলাম। আমার অভিশাপে তুমিও একদিন পুত্র শোকে মারা যাবি, পুত্র শোকে মারা যাবি। রাজা দশরথ, আমার অভিশাপ শুনে তুমি হাসলে যে। আমি হাসবো না। আমার কোনো পুত্র সন্তান নেই যে আমি পুত্র শোকে মরে যাব। ও, এই জন্যে তুমি হাসলে রাজা দশরথ, তোমার সন্তান নেই। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার সন্তান জন্মগ্রহণ করবে, আর এই সেই সন্তানের জন্যই একদিন তুমি ওই পুত্র শোকে মরে যাবি, পুত্র শোকে মরে যাবি।